হ্যালো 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 ফ্রেন্ডস, আজকে একটি আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যামাজন থেকে আমার একটি পার্সেল ছিল, যেটা আজকে এসেছে। এটা একটা বই। তো চলো এটাকে আনবক্সিং করা যাক, দেখা যাক ভিতরে কি আছে। সো এটা একটি ক্যালকুলাসের বই। এটা হচ্ছে জোসেফ এডওয়ার্ডস এর লেখা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। তোমরা নিশ্চয়ই ডিফারেন্সিয়াল ক্যালকুলাসটা জানো, ওই যে ডিএক্স বাই ডিওয়াই যেটা রয়েছে সেটাই। তো বইটা আসলো, এখনও পর্যন্ত দেখা হয়নি আমার, আস্তে আস্তে দেখব। তো আজকে এতটুকুই।